হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। এখানে বাচ্চাগুলোর খাবার দেব। 4:30 বেজে গেছে। এখানে দেব খেতে। খাবার এসে যাচ্ছে, বারে খাইতে চায়। এসে সব খাওয়ার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে এদিকে। বন্ধুরা খাবার দেওয়া হয়ে গেছে, খাচ্ছে। আর ওগুলো খেয়ে চলে গেল, এদিকেও খাচ্ছে। আবার আস্তে আস্তে খাওয়ার জন্য। ওগুলো পেট ভরে গেছে, আর বড়গুলো এদিকে। আকাশ মেঘলা মেঘলা, একটু বৃষ্টি। চা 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 Hey!